হাই গাইস, তো ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে এসেছি দিদি বাড়িতে। ভাগ্নে ফোন করেছিল, বললো একটা স্মার্ট ওয়াচ মানে অর্ডার করেছে। তো ফ্লিপকার্ট থেকেই অর্ডার করেছে। আমাকে বললো আয় মাসি দেখে যা, খুব এক্সাইটেড ও। তা বললো আনবক্সিং করবো, তো আগেই করে ফেলেছিল। তা আমি বলছি তাহলে আয় দাঁড়া আমি আসছি। তো চলো দেখা যাক, ও খুব এক্সাইটেড। আমাকে এসে সকাল থেকে ফোন করছে যে আয় মাসি দেখে যা আমি কি কিনেছি, তোর কেমন লাগলো। আর কি বলি বলো তো, যে ভাগ্নে আমার প্রায় ছোট থেকে বলতে গেলে আমি প্রায় ওকে অনেকটা মানুষ করেছি। চলো দেখা যায়। তো খুব আদরের, আমার বড্ড আদরের, মানে আমি ছোট্টবেলার থেকে নিজের ছেলের মতন বলতে গেলে ওকে মানুষ করেছি। তো চলো দেখা যায় কি আরও, মানে কোনো কিছু একটা করলেই হয় আমাকে আগে বলবে যে মাসি এই করেছি এটা করছি। তো চলো দেখা যাক ঘড়িটা কেমন হলো। আর আমি অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো তোমাদের কেমন লাগলো। তো চলো লেটস গো। তো চলো ওপেন করা যাক। এটা হলো boltt ninja call2 স্মার্ট ওয়াচ। তো চলো ওপেন করে দেখি আমরা তো কেমন। আমি তো খুব এক্সাইটেড ছিলাম, ভাগ্নে তো আমার থেকে বেশি এক্সাইটেড। তো দেখা যাক। ওয়াও, খুবই সুন্দর, কিন্তু এটা সত্যিই খুব সুন্দর। তো চলো খুলে দেখাচ্ছি বের করে তোমাদের। তো দেখো, তো ফোনে কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু খুবই অসাধারণ লাগছিল দেখতেও। তো এইটা হলো, এই যে ওপেন করি চলো। এটা অনলাইন থেকেই নেওয়া হয়েছে। এই যে ওয়ালপেপারটা আমার ভাগ্নের খুব পছন্দ, মানে ও হলো বেনটেনের ভক্ত, তো এই অনুযায়ী সে ওয়ালপেপারটা রেখেছে। তো দেখো, এই তো সেটিংয়ে চলে এসেছি আমরা। তো আস্তে আস্তে দেখাচ্ছি কি কি আছে, সবটা তো দেখানো সম্ভব না, কিছু কিছু দেখিয়ে দিই। তো এটা হলো গেম, কিছু গেমও আছে দেখলাম এর ভিতর। তো চলো দেখি একটু ওপেন করে দেখা যাক। তো কিছু অনেক কিছুই আছে, তোমরা চাইলে অবশ্যই ট্রাই করতে পারো। তো এই তো, আর এর কালারটাও দারুণ হয়েছে। তো দেখা যাক। তো এই গেম একটু ওপেন করে দেখালাম। তো আমি তো অত গেম বুঝি না, ও বললো। তো ঠিক আছে চলো ব্যাক করি। সাইডেরটা মানে সাইডের বাটনটা টিপ দিলে কিন্তু ব্যাক হয়ে যায়। তো এটা হলো SpO2, মানে আমাদের অক্সিজেন লেভেল। এটা হাতে পরা থাকলে একমাত্র তখনই বোঝা যাবে। তুমি হাতে পরে তারপরে দেখাচ্ছি। তো এই তো তারাও একটু ওয়েট করতে হবে। আর এটা সত্যি হেলথের জন্য খুব ভালো, আমরা যখন খুশি তখন চেক করতে পারবো। তো আমার অক্সিজেন লেভেল হলো, চলো দেখা যাক, ওই তো 98%, মানে স্বাভাবিকই ঠিকই আছে। তো তোমরা যখন খুশি তখন কিন্তু চেক করে নিতে পারো। আর চলো আমাদের হার্টবিট, মানে হার্টেরও দেখা যাবে যে আমাদের কত হার্টবিট মিনিটে হচ্ছে। তো দাঁড়াও দেখি, এই তো 75% আমার এখন আছে। তো টোটালি মোটামুটি সব ঠিকই আছে। তো তোমরা চাইলেও যখন খুশি চেক করে নিতে পারো। এটা হেলথের জন্যও কিন্তু খুব ভালো এটা আমাদের। তারপরে এটাই কত কি ক্যালারি খরচ হয় সেই সবের ব্যাপারও আছে। এই যে এটা স্পোর্ট মোড, মানে যখন তুমি সাইকেলিং করো বা হাঁটছো সেটা করে নিলে, সেই মুডটা করে নিলে কত ক্যালারি খরচ হলো, কত কি হলো সেটা সব দেখিয়ে দেবে। তা চলো দেখা যাক। এবার এটায় লাইটেরও অপশান আছে, স্ক্রিন লাইট। তো টর্চটা আমি জ্বালিয়ে দেখাচ্ছি, এটা রাত্রিবেলা ভালো বোঝা যাবে। তো চলো ঠিক আছে। এবার কলিংয়েরও অপশান আছে। তো কলিংয়ের জন্য এটা ব্লুটুথ কানেক্ট করতে হয়, তাহলে ঠিকঠাক হবে। আমি দেখাবো, পরে দেখাচ্ছি যে কলিং কী করে করে। তো চলো দেখাচ্ছি। তো আমি তো ঠিকঠাক বুঝতে পারছিলাম না, ভাগ্নে আমায় বলে দিচ্ছে যে কী করে কী করে। আর এই বেল্টটা সিলিকন, মানে খুবই কমফোর্টেবল আর এত সুন্দর। আমি পরার পরে বুঝলাম যে এটা সত্যিই খুব সুন্দর, কমফোর্টেবল একদম। তো তোমরা চাইলে অবশ্যই ট্রাই করতে পারো, কালারটাও কিন্তু খুবই সুন্দর। আর এর পিছনে চার্জার আছে, এটা হলো ম্যাগনেটিক চার্জার। তো এটা পিছন থেকে চার্জ দিতে হয়।
তো ওই যে দেখে না ওই উপরে ওইটা হলো ম্যাগনেট, মানে চার্জারের সাথে জয়েন করে দিতে হয়। তো চলো চার্জারটা বের করে দেখাই তোমাদের। তো এই যে এটা হলো ম্যাগনেটিক চার্জার। তো এটা আমি তো দেখে বেশ অবাকই হয়েছিলাম, কারণ এটা আমি আগে কখনো দেখিনি। তো ওটা পিছনে ওর সাথে জয়েন করে দিলে একদম লেগে যায়। এটা আলাদা কোনো কট সিস্টেম না, বেশ সুন্দর দেখলাম, ইউনিক। তো এখানে যদি লাগিয়ে দিই পুরো লেগে গেল, কিন্তু বেশ সুন্দর লেগে গেছে। এবার ওটা কটের সাথে লাগিয়ে দিলে বেশ সুন্দর হয়ে যায়। তো ঘড়িটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো এই যে কিছু, এটা এই যে boltt ninja class 2 call 2 সরি। তো কার্ডগুলো দেখে দিই, কিছু কার্ড দিয়েছে এখানে, ওয়ারেন্টি কার্ডও দিয়েছে। তো কিছু কিছু অনেকগুলো দিয়েছে, তো আমি আর তো খেয়াল করিনি, বাট তোমাদের দেখিয়ে দিয়ে যে এর সাথে আর কি কি দেয়। আর তোমরা ওয়াচটা কিন্তু অবশ্যই পারচেস করতে পারো, খুবই স্মার্ট ওয়াচ বলতে গেলে। আর এই কার্ডগুলোও দিয়ে দিয়েছে, অনেক রকমের কার্ড দিয়েছে, আমি অত বুঝিনি। তো চলো দেখিয়ে দিলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও আমাকে। তো দেখা যাক। এই যে আর সত্যি বলতে আমার ঘড়িটা খুবই ভালো লেগেছে, একদম খুব সুন্দর, সেটিংগুলো বেশ ভালো, আর পরেও খুব স্মার্ট লাগছিল। তো আমার ভাগ্নি তো বারবার বলছে মাসি তুই পরে দেখ। তো এটা এই যে পাওয়ার অফ, মানে বাড়িয়ে দিতে হয়। তো এই যে এখন আমার সব সিস্টেমই কম বেশি আছে, আমার একটা স্মার্ট ওয়াচের যা যা দরকার হয় তো সবই আছে। তো চলো দেখা যাক এটা কলে কেমন শোনায়। তো চলো আমরা একটু কাস্টমার কেয়ারকে ফোন করে দেখি। তো এটা টোটালি ব্লুটুথ কানেক্টেড হয় ফোনের সাথে। সাউন্ডটা দেখেছো কত ক্লিয়ার। তো কাউকে ফোন করিনি, ডাইরেক্ট ওখানেই করলাম। তো এটা তোমাদের জন্য খুব খুব হেল্পফুল হবে, কারণ সবসময় তো ফোনটা ধরে কানে কথা বলা যায় না, তো এটার থেকেই আমরা কথা বলবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ওকে, 54.65। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ওকে, তো সাউন্ডটা একদম ক্লিয়ার আসছে। চলো দিকে, তো আরো অনেক রকমের এর ভিতরে কোয়ালিটি আছে। আর আমার হাতে কেমন লাগছে বলো, এটা অবশ্য আমার জন্য না, এটা আমার ভাগ্নের জন্য। তো খুব হেল্পফুল যাকে বলে। চলো আমি কেটে দিলাম। তো এখানে এই যে আমার দুষ্টু মা, একদম পুচকু মা, এই যে শুদ্ধ দুষ্টুমি করে, দেখো খালি গায়ে আমার জড়িয়ে ধরেছে। আমি পারি না, দেখো কত বদমাইশ, এতক্ষণ পড়ছিল তাই আসতে পারিনি, শুধু পড়ার সময় দুষ্টু করে, কত দুষ্টু করে না। কাকে বলছো? কাকে বলছি? এই যে যারা দেখছে ভিডিওটা তাদের বলছি। তুমি নামটা বলে দাও তোমার। কি কি বললে? চলো, এই দেখো বাদরের মতন ঝুলে রয়েছে। ছাড়ো দেখি, ছাড়ো মা ছাড়ো। আমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। তো কেমন লাগছে বলো। তা আমাকে ভাগ্নে বললো মাসি তুই পরে দেখ কেমন লাগে। দেখেছো কত সুন্দর এটা, তো ওর খুব পছন্দ হয়েছে, আমারও খুব ভালো লেগেছে। তো রিভিউটা তোমরা অবশ্যই জানাবে যে কেমন লাগলো। তো তোমরা ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা ওখান থেকে পারচেস করে নিও। ওকে, থ্যাংক ইউ। আর সাবস্ক্রাইব করতে একদম কেউ ভুলবে না। আর কেমন লাগলো ওয়াচটা অবশ্যই জানিও। বাই বাই। চলো।